এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম করছি এএস মোটরস শোরুম থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আমার পাশে রাখা আছে মোস্ট কমফোর্টেবল একটি বাইক, অ্যারোক্স। এই বাইকটা কিন্তু আপনারা সবাই বেশি পছন্দ করেন, যার কারণে কিন্তু বাইকটাই ফার্স্টে দেখাচ্ছি। সো বাইকটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 155 সিসি লিকুইড কুলড ইঞ্জিন, ফ্রন্টে থাকছে ডিজিটাল মিটার, ভিভিএ পেয়ে যাচ্ছেন। এছাড়াও ফ্রন্টে থাকছে সিঙ্গেল চ্যানেল ABS, পিছনের জায়গায় পেয়ে যাচ্ছেন ট্রাকশন কন্ট্রোল সিস্টেম। সিটটাও থাকছে খুবই সুন্দর কমফোর্ট একটি সিট। সো এই বাইকটার রেগুলার প্রাইস থাকছে 5,30,000 টাকা। সো আপনারা আমাদের এএস মোটরসে আসলেই ইনস্ট্যান্ট বাইকটি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। R15 ভার্সন 3 আমার পাশে রাখা আছে। এই বাইকটার দুইটা কালার হয়, ব্ল্যাক কালার, ব্লু কালার। এছাড়াও বাইকটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 155 সিসি লিকুইড কুল ইঞ্জিন, ডাবল চ্যানেল ABS, ভিভিএ। এছাড়াও এই বাইকটার রেগুলার প্রাইস থাকছে 4,99,000 টাকা। আপনারা আমাদের আউটলেটে ইনস্ট্যান্ট আসলেই বাইকটি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। FZS ভার্সন 2 মোস্ট কমফোর্টেবল একটি বাইক দেখতে পাচ্ছেন আমার পাশে রাখা আছে। এই বাইকটা দুইটা কালার হয়, আর্মাডা ব্লু কালার, ডার্ক নাইট ব্ল্যাক কালার। সো আপনারা আমাদের আউটলেটে আসলে বাইকটার উপরে ক্যাশব্যাক অফারও পেয়ে যাচ্ছেন। সো বাইকটার রেগুলার প্রাইস থাকছে 2,39,000 টাকা, ক্যাশব্যাক আছে 5,000। সো আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 2,34,000 টাকা। সো বাইকটির ফিচার্স আমি বলে দিচ্ছি। 150 সিসি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এছাড়াও মনোক্রো সাসপেনশন থাকছে, ডুয়েল সিট থাকছে, ফুয়েল ক্যাপাসিটি পাচ্ছেন 12 লিটার এবং ভার্সন 2 বাইকটা হয় ডাবল ডিস্কের। সো ব্রেকিং কন্ট্রোল নিয়ে কোনো রকম টেনশনই থাকবে না। সো এই কমফোর্ট বাইকটি নিতে হলে অবশ্যই চলে আসবেন খুবই দ্রুত আমাদের আউটলেটে। FZS ভার্সন 3 BS6 ভেরিয়েন্টের রেড কালার বাইকটা কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং এই বাইকটাতে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন 8,500 টাকা। সো বাইকের রেগুলার প্রাইস থাকছে 2,75,000 টাকা, ক্যাশব্যাক আছে 8,500। আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 2,66,500 টাকা। বাইকটির ফিচার্স বলে দিচ্ছি। 150 সিসি BS6 ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ডিজিটাল মিটার, এছাড়া মাসকুলার ট্যাঙ্কি থাকছে, ফুয়েল ক্যাপাসিটি পাচ্ছেন 13 লিটার। বাইকটাতে পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল ABS, ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, স্ট্যান্ড সেন্সর আছে। স্ট্যান্ড নামানো থাকলে বাইক স্টার্ট নেবে না। পিছন সাইডে পেয়ে যাচ্ছেন MT-15 বাইকের টেডলাইট। সো এত ফিচার্সের সাথে অনেক বেশি ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন ভার্সন 3 BS6 রেড কালার বাইকে এবং আপনারা আমাদের এএস মোটরসে আসলেই পছন্দের বাইকটি পারচেস করে নিতে পারবেন। আমার পাশে রাখা আছে স্যালোটু বাইক। এই বাইকটাতে আপনারা পার লিটারে মাইলেজ পেয়ে যাবেন 78+। সো বাইকটা দুইটা কালার হয়, আর্মাডা ব্লু কালার, ম্যাট গ্রিন কালার। সো আমাদের আউটলেটে আসলে দুইটা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বাইকটাতে থাকছে 125 সিসি এয়ারকুলড ইঞ্জিন, ফ্রন্টে অ্যানালগ মিটার থাকছে, ফ্রন্টে ডিস্ক ব্রেক পাচ্ছেন, রেয়ারে ড্রাম ব্রেক থাকছে। খুবই সুন্দর একটি ফ্যামিলি সিট পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি ফিচার্স আছে UBS, ইউনিফাইড ব্রেকিং সিস্টেম। আপনারা ব্রেক করলে দুইটা চাকা একসাথে ব্রেক হবে। সো এই বাইকটার রেগুলার প্রাইস থাকছে 1,58,000 টাকা।